এই ফ্যানটা করেছে হচ্ছে গিয়ে 4 ব্লেডের। এটার মধ্যে 4টা ব্লেড, 4 পাখা। এটা হচ্ছে গিয়ে আপনার ডাস্ট প্রুফ বডি, এখানে হচ্ছে গিয়ে কোনো ধুলা জমবে না। হচ্ছে গিয়ে চললে হচ্ছে অটোমেটিক হচ্ছে গিয়ে ডেকো পেন্টের কারণে আপনার হচ্ছে গিয়ে সব হচ্ছে গিয়ে ডাস্টগুলি চলে যাবে। বাসার মধ্যে যখন আপনি একটা খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে সাজানো একটা রুমের মধ্যে আপনি এটাকে সিলিংয়ের মধ্যে ঝুলাবেন, আপনি এটা চিন্তা করে নিতে পারেন যে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এটার মধ্যে হচ্ছে গিয়ে কয়েলের মধ্যে 5 বছরের আপনার রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকবে। এটার হচ্ছে গিয়ে আপনার ব্লেডটা হলো গিয়ে 100% অ্যালুমিনিয়াম ব্লেড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চমৎকার কিছু ইন্ডিয়ান ফ্যানের কালেকশন দেখাবো। যারা একটু চান যে আনকমন কিছু ফ্যান ঘরে রাখতে, তো তাদের জন্য আনকমন কিছু ফ্যান আমরা দেখাবো। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে বেস্ট ক্রকারিজের শোরুমে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়ায়। এখানে আনন্দ সিনেমা হল আছে এবং হচ্ছে লাজ ফার্মা আছে। এটার বিপরীত পাশে 37 নম্বর সব দ্বিতীয় তলায় আপনারা আসলে পেয়ে যাবেন। তো বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে সহযোগিতা করবে রয়েছে পাশে আলী ভাই। আলী ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি ফ্যানের কালেকশন দেখাবেন? আজকে মূলত আপনাদেরকে দেখাবো খুব ডেকোরেটেড ডিজাইন ওলা কিছু ফ্যান, যেগুলো হচ্ছে গিয়ে অনেকেই চিন্তা ভাবনা করেন যে আমি বাসাটা আমার রুমটাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছি, কিন্তু রুমের ওই ডেকোরেশনের সাথে ম্যাচিং করে কোনো একটা সুন্দর ফ্যান, লুকেটিভ একটা ফ্যান দিব, যেই ফ্যানটা হচ্ছে গিয়ে ঘরের মধ্যে এসে মানুষ আমার ফার্নিচার দেখার সাথে সাথে ফ্যানের দিকেও সে হচ্ছে গিয়ে তাকিয়ে বলবে না ঠিক আছে ম্যাচিং করেছে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। তো এগুলো কি 3 পাখার সবগুলো? এগুলা 3 পাখার ফ্যান আমরা দেখাবো মূলত আপনাদেরকে। এই 3 পাখার ফ্যানের হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে 4 পাখা লুকেটিভ ফ্যান। 4 পাখার চেয়ে 3 পাখার ফ্যানের বাতাসটা বেশি হয়। এটা হচ্ছে গিয়ে আপনার মানে সায়েন্টিস্টরাই হচ্ছে গিয়ে বলেছে, মানে অনেকে বলে 4 পাখা বেশি হয়, আসলে না 4 পাখা বেশি, আসলে 4 পাখা বেশি হয় না। আসলে হচ্ছে গিয়ে আপনার এটা প্রুফ যে হচ্ছে 3 পাখাতেই বেশি বাতাসটা হয়। আর এই যে ফ্যানগুলি দেখেন, এই ফ্যানগুলি হচ্ছে গিয়ে টোটালি আপনার কপার মোটরের হচ্ছে গিয়ে তৈরি, মানে 100% কপার কয়েলের। প্লাস হচ্ছে গিয়ে আপনার এটার যে ব্লেডটা, এই ব্লেডটা হচ্ছে গিয়ে 100% অ্যালুমিনিয়ামের ব্লেড। এই অ্যালুমিনিয়াম ব্লেড হওয়ার সাথে সাথে এটার সঙ্গে আপনি যেই পেইন্টটা আমরা দিয়েছি এখানে, এই ডেকো পেইন্টার সুবিধা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার এখানে যে ধুলাবালি আমাদের লেগে থাকে সারাক্ষণ, যেহেতু ফ্যানটা চলবে, এই ফ্যানের মধ্যে অনেক ডাস্ট পড়ে এখানে, এটা হচ্ছে গিয়ে এখানে কোনো ডাস্ট আটকাবে না। এ যখন চলবে, চলার সাথে সাথে যে বডির মধ্যে যে ডাস্টটা লাগবে, ডাস্টটা সে হচ্ছে তখন উড়ে যাবে, বাতাসের মধ্যেই উড়ে যাবে। আচ্ছা, এটা ডেকো পেইন্ট করা, যে কারণে হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সুবিধা। আর এই ফ্যানের মধ্যেই আমাদের আরো কালার আছে, ব্ল্যাক কালার আছে। এটা কি 56 ইঞ্চি? এটা 56 ইঞ্চি। এই 56 ইঞ্চি এই ফ্যানটার আমরা দাম রাখতেছি হচ্ছে গিয়ে 5500 টাকা। 5500 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে? 5 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 5 বছর। এটা কয়েলের আর কি? এটা হ্যাঁ, এই পুরো হচ্ছে গিয়ে কয়েলটা রিপ্লেস করে দেওয়া হবে। 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানির পক্ষ থেকে এই সার্ভিসটা ফ্রি পাবে। 5500 টাকা। এটার মধ্যে আরো কালারও আছে, কালারও দেওয়া যাবে। এটার সঙ্গে সঙ্গে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে গিয়ে উড ডিজাইনের মধ্যে হচ্ছে গিয়ে আরেকটা উড কালারের মধ্যে আছে। এটার মধ্যে হচ্ছে গিয়ে কয়েলের মধ্যে 5 বছরের আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটার হচ্ছে গিয়ে আপনার ব্লেডটা হলো গিয়ে 100% অ্যালুমিনিয়াম ব্লেড। সাথে সাথে হচ্ছে গিয়ে আপনার এইটার ক্ষেত্রে ডিজাইনের কারণে শুধু প্রাইসটা একটু বেড়ে 5700 টাকা হয়েছে। 5700 টাকা। আচ্ছা, এটাও দেখেন আপনার বাসার মধ্যে যখন আপনি একটা খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে সাজানো একটা রুমের মধ্যে আপনি এটাকে সিলিংয়ের মধ্যে ঝুলাবেন, আপনি এটা চিন্তা করে নিতে পারেন যে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আচ্ছা, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর ঢাকার বাইরে এটারই জাস্ট আরেকটা কালার আছে এটার মধ্যেই। এটাও পড়বে হচ্ছে 5700 টাকা। এটাও 5700 টাকা। জাস্ট হচ্ছে গিয়ে আপনার কালারের কারণে হচ্ছে গিয়ে দুই মডেল করা হয়েছে। বাকি হচ্ছে গিয়ে এরপরে যেটা দেখাবো, এই যে ফ্যানটা, এই ফ্যানটা হচ্ছে গিয়ে আপনার এটার ক্ষেত্রে বলবো এটাও খুব সুন্দর একটা লুকেটিভ ফ্যান। এই ফ্যানটা করেছে হচ্ছে গিয়ে 4 ব্লেডের। এটার মধ্যে 4টা ব্লেড, 4 পাখা। হ্যাঁ, 4 পাখা। এটারও হচ্ছে গিয়ে আপনার মোটরের মধ্যে আপনার কয়েলের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং অ্যালুমিনিয়াম ব্লেড, এই আপনার টোটালি অ্যালুমিনিয়াম ব্লেড। এটা হচ্ছে গিয়ে আপনার ডাস্ট প্রুফ বডি, এখানে হচ্ছে গিয়ে কোনো ধুলা জমবে না। হচ্ছে গিয়ে চললে হচ্ছে অটোমেটিক হচ্ছে গিয়ে ডেকো পেন্টের কারণে আপনার হচ্ছে গিয়ে সব হচ্ছে গিয়ে ডাস্টগুলি চলে যাবে। প্লাস হচ্ছে গিয়ে আপনার এটার ক্ষেত্রে যেটা সুবিধা হবে, আপনার আমাদের হচ্ছে গিয়ে এই ফ্যানগুলির ক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে আপনার রুমের যে ডেকোরেশন, রুমের ডেকোরেশনের সাথে ম্যাচিং করে খুবই সুন্দর কালারটা দেখেন আপনি, খুবই সুন্দর হচ্ছে গিয়ে কালারটা, গোল্ডেন কালার। এটার প্রাইস কেমন রাখছেন? এটার প্রাইস রাখতেছি আমরা 6000 টাকা। 6000 টাকা। আচ্ছা, ওকে। নেক্সট আমরা এইটার ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা আপনাকে কালার দিতে পারবো। আপনি যোগাযোগ করলে আমাদের সাথে সবগুলোর সাথে কালার আছে, আপনারা যোগাযোগ করলে তারা বাকি কালারগুলো আপনাদেরকে দিয়ে দিবে। এই দুইটা ফ্যান দেখেন, এই দুইটা ফ্যানই হচ্ছে গিয়ে এই 3টা ফ্যান, এই 3টা ফ্যান মূলত হচ্ছে গিয়ে আপনার একটু সাইজে ছোট, 48 ইঞ্চি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, অনেকের জায়গায় একটু দেখা যাচ্ছে ছোট রুম ছোট, সেই ক্ষেত্রে আপনারা এই ফ্যানগুলি ব্যবহার করতে পারবেন। এগুলোর মধ্যেও কালার আমরা দিতে পারবো, ডিজাইন দিতে পারবো। মোটরের ক্ষেত্রে আপনার কয়েলের ক্ষেত্রে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে গিয়ে আপনার ব্লেডটা হচ্ছে গিয়ে 100% অ্যালুমিনিয়াম ব্লেড। এইটার প্রাইসটা আমরা রাখতেছি হচ্ছে গিয়ে 6500 টাকা। 6500 টাকা। আচ্ছা, 6500 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তো এগুলো মোটামুটি আপনারা ঢাকায় কি হোম ডেলিভারি দিচ্ছেন? এগুলো আমরা হোম ডেলিভারি ঢাকার ক্ষেত্রে হচ্ছে গিয়ে যদি কারো একান্ত প্রবলেম হয়, ওভার দ্য ফোন আমাদের সাথে কথা বলার পরে আমরা তাদেরকে হোম ডেলিভারির ব্যবস্থা করে দিব। হোম ডেলিভারি এবং সে হচ্ছে গিয়ে এটা ক্যাশ অন ডেলিভারিও করতে পারবে। ক্যাশ অন ডেলিভারি করতে পারবে। আর আরও একটা জিনিস বলে দিই,
আমরা এখানে জায়গার স্বল্পতার কারণে, সময় স্বল্পতার কারণে আপনাদেরকে যেই কালার এবং যেই ডিজাইনগুলি দেখাচ্ছি, এই ডিজাইনের বাদেও এরপরেও আমাদের কাছে না হলেও কমপক্ষে 70 থেকে 80টা আরও কালার এবং ডিজাইন আছে, যেগুলো আপনারা যদি আমাদের সাথে ফোনে যোগাযোগ করেন, আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনাকে সব ডিজাইনগুলি, কালারগুলি দেখাতে পারবো। আপনি ওখান থেকেও চয়েস করে অর্ডার করতে পারবেন। তো অনেক অনেক কালার ডিজাইন আছে, ভেরিয়েশন আছে, যার যেটা পছন্দ হয় আপনারা চলে আসতে পারেন বেস্ট ক্রকারিজের এই শোরুমে, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে চমৎকার এই দেখা যাচ্ছে ফ্যানগুলো কালেক্ট করতে পারেন।